কবিতার নাম মা ও রবীন্দ্রনাথ। তোমার সাথে আমার পরিচয় দেখতে দেখতে 23 পেরিয়ে 24-এর দৌড় গড়ায়। এখনো বেশ মনে পড়ে তোমার হাত ধরেই আমার মেয়েবেলার রান্নাবাটি ছেড়ে বইয়ের সঙ্গে বন্ধুত্বের প্রথম সূত্রপাতের কথা। বাড়ির ড্রয়িং রুমের দেওয়ালে তোমার একটা বড় ছবি টাঙানো থাকতো। মাকে দেখতাম রোজ দুপুরে তোমার ছবির সামনে পাতা চেয়ারে পিঠে চুল এলিয়ে গীতবিতানের পাতা ওল্টাতে, কিংবা কখনো গুনগুনিয়ে তোমার গান গাইতে। আর এই সব দেখতে দেখতেই আমার মেয়েবেলা পেরিয়ে আসা। তবে আমাদের বাড়িতে সারা বছর একই ছবি দেখা গেলেও একদিন এই ছবির হেরফের হতো। সকাল সকাল দেখতাম বাবার তাড়া থাকতো বাজারে গিয়ে ভালো কিছু বাজার করে আনার, কিন্তু নানাবিধ জিনিসের ভিড়ে অনেক কিছুই আনতে বাবা প্রায়ই ভুলে যেতেন। তবে বাজারে গিয়ে বাবা একটা জিনিসের কথা কিন্তু কখনো ভুলতেন না। লুকিয়ে লুকিয়ে দেখতাম সবার চোখের আড়ালে বাজার থেকে বাবা একগুচ্ছ বেলি ফুলের মালা মায়ের ড্রেসিং টেবিলের এক কোণায় রেখে আসতেন। আর মায়ের মুখে এক স্নিগ্ধতা জড়ানো হাসি। রান্নাবান্না শেষে দেখতাম মা একটা সাদার ওপর লালের কাজ করা শাড়ি পরে আর বাবার আনা বেলি ফুলের মালা খোঁপায় দিতেন যখন, তখন মায়ের দিক থেকে চোখ ফেরানোর কোনো উপায় থাকতো না। তখন যেন মনে হতো আমার চোখে দেখা পৃথিবীর সব থেকে সুন্দর মানুষ বুঝি আমার মাই। ছোটবেলা থেকে দেখেছি মায়ের ঠাকুরের সিংহাসনে তোমার উপস্থিতি, তাই ছোটবেলা থেকে তোমাকে ঠাকুর বলেই চিনি। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে আমার একটা আত্মিক টান অনুভব করতে শিখেছি। তোমার গীতবিতানের প্রত্যেকটা লাইন যেন আমাকে অদ্ভুত রকমের একটা তৃপ্তি দেয়। আমার কিশোরী বেলার কথাও আজ বেশ মনে পড়ে। মনে পড়ে তোমার উপর করা একবার সেই ভীষণ অভিমানের কথা, আর ডায়েরির পাতায় লিখে রাখা অভিযোগগুলোর কথা। তবে তোমার জন্য কখনো আমার আমিকে ঠকতে হয়নি। জীবনের প্রত্যেকটা ঘাত প্রতিঘাত, আনন্দ দুঃখ প্রেম কিংবা বিরহ, সবেতেই তোমাকে পেয়েছি প্রিয় সখার মতো, আবার কখনো সত্যিকারের ঠাকুরের মতো। আজ তোমার জন্মদিন প্রিয়, তবে আজ এই মৃত্যু উপত্যকায় অনবরত মৃত্যু মিছিলের ভিড় সামলে উঠে দুদণ্ড সময় জোটেনি হাতে। তানপুরার তারগুলোতেও এই কবছরে মরচে পড়েছে ভীষণ। সমস্ত সুরে যেন কালো রঙের ভাটা পড়েছে, তবুও কোনো রকমে ছন্দ জ্বালিয়ে রেখেছে এক টুকরো আশার আলো, যে আলোয় আবার জলজল করে উঠবে গীতবিতানের প্রতিটা অক্ষর। তারপর হয়তো আবার এই অসুখ শেষে একদিনের আকাশে নয়, বরং সহস্র দিনের আকাশে জলজল করে ছড়িয়ে পড়বে রবির আলো। মুছে যাবে সমস্ত গ্লানি, ঘুচে যাবে জরা, কেটে যাবে মৃত্যু ভয়। নমস্কার।